বন্দী পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ। কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃত পক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা রকম ফেরের একটাকেই নানা প্রকারে একরকম অনুভব, সব মতেই সাধনা বিস্তারের জন্য, তবে তা নানান প্রকারে হতে পারে। আর যতটুকু বিস্তারে যা হয় তাই অনুভূতি, জ্ঞান, তাই ধর্ম অনুভূতির উপর। সবাইকে আনন্দিত। জয় গুরু।